হ্যালো বন্ধুরা, ক্ষীর পায়েসের রেসিপি। এই পায়েসটি তৈরি করার জন্য গ্যাস ওভেনের উপর দুধ ফুটাতে বসিয়ে দিয়েছি। অনেকক্ষণ ধরে ফুটিয়ে দুধটিকে অল্প করে নিয়ে এসেছি। এবার ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালের মধ্যে ঘি আর লবণ মিশিয়ে নিয়েছি। এবার সেই ফুটন্ত দুধের মধ্যে চালটি দিয়ে অনেকক্ষণ নাড়িয়ে নিলাম। এবার তার মধ্যে মিল্ক মেড মিশালাম কিছুটা, আর সাথে অল্প চিনি মিশিয়ে দিয়েছি। এবার তারপরে গরম গরম সার্ভ করে নিয়েছি। আমি কিশমিশ কাজু পছন্দ করি না, তাই দিইনি।